তো হ্যালো ফ্রেন্ডস, আজকে শুনবো এক নতুন গল্প। গল্পের নাম হচ্ছে ধৈর্য। একবার এক রাজা তার রাজ্যের নতুন একটি বাগান তৈরি করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার প্রজাদের ডেকে বললেন, আমি চাই আমার বাগানটি হবে পৃথিবীর সেরা বাগান। তোমরা সবাই মিলে একটি করে ফুল গাছের চারা নিয়ে এসো। রাজার কথা শুনে প্রজারা বিভিন্ন স্থান থেকে ফুল গাছের চারা সংগ্রহ করতে লাগলো। কেউ নিয়ে এলো গোলাপ, কেউ বা বেলি, কেউ বা রজনীগন্ধা। এদের মধ্যে একজন ছিল গরিব কৃষক, তার নাম ছিল রতন। সে অনেক খুঁজেও একটিও ফুলের গাছের চারা জোগাড় করতে পারল না। হতাশ হয়ে সে রাজার কাছে গেল এবং বলল, মহারাজ, আমি দুঃখিত, আমি আপনার জন্য একটিও ফুল গাছের চারা আনতে পারিনি। রাজা হেসে বললেন, চিন্তা করো না রতন, তুমি আমার বাগানে একটি বীজ রোপণ করো। রতন রাজার কথা মতো বাগানে একটি বীজ রোপণ করলো। সময় যেতে লাগলো, অন্যান্য গাছের চারাগুলো বড় হতে লাগলো, ফুল ফুটতে লাগলো, কিন্তু রতনের বীজ থেকে কিছুই বের হলো না। সবাই রতনকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। রতনও হতাশ হয়ে পড়ল। একদিন রাজা সেই বাগানে এলেন। তিনি দেখলেন রতনের বীজ থেকে কিছুই বের হয়নি। তিনি রতনকে ডেকে বললেন, রতন, তুমি কি হাল ছেড়ে দিয়েছ? রতন মাথা নিচু করে বললেন, মহারাজ, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুই হয়নি। রাজা হাসতে হাসতে বললেন, রতন, তুমি হাল ছাড়োনি, এটাই সবথেকে বড় কথা। দেখো, অন্যান্য গাছের চারাগুলো তো ফুল দিচ্ছে, কিন্তু তাদের শিকড় মাটির গভীরে যায়নি। আর তোমার বীজ থেকে এখন কিছু বের হয়নি, তার মানে এর শিকড় মাটির অনেক গভীরে গেছে। তাই হয়তো একটু সময় লাগছে, কিন্তু ধৈর্য ধরো, দেখবে একদিন এই বীজ থেকে এমন একটি ফুল ফুটবে যা এই পুরো রাজ্যের মধ্যে সেরা হবে। রতন রাজার কথা শুনে উৎসাহিত হলো এবং আবার নতুন করে চারা গাছের যত্ন নিতে শুরু করলো। কয়েক মাস পর সত্যি রতনের বীজ থেকে একটি সুন্দর ফুল গাছ বের হলো। সেই গাছে এমন একটি ফুল ফুটলো যা আগে কেউ কখনো দেখেনি। সেই ফুলটি ছিল পৃথিবীর সেরা ফুল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে জীবনে সফল হতে হলে শুধু চেষ্টা করাই যথেষ্ট নয়, তার সাথে প্রয়োজন ধৈর্য। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
তো ফ্রেন্ডস, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।